আপনার অডিওর হচ্ছে আপনি হয়তো দুইটা ক্লাস পাবেন। অডিওর জন্য আজকে আমরা বেসিক অডিও কিভাবে আপনি নয়েজ রিমুভ করেন শুধু বেসিকটা শিখব। হ্যাঁ, এরপরে আরেকদিন হবে আপনাদের অ্যাডভান্স। হ্যাঁ, আজকে আমরা শুধু বেসিকটা শিখব কিভাবে আপনি একটা অডিও রে নয়েজ রিমুভ করবেন। দেখেন, তার আগে তো আপনি এটা জানেন যে এখানে আমাদের হচ্ছে এটা কি ভিডিও, আর নিচেটা হচ্ছে অডিও। এর নিচের অডিওটাকে আমরা কি বলি? অডিও ট্র্যাক বলে থাকি। সম্পূর্ণভাবে ট্র্যাক করতে পারতেন না, কারণ বর্তমানে ব্রাউজারগুলো এখানে শব্দ শুনতে পাইতেছেন না? এটা একটা ফ্যানের নয়েজ আসছে। হ্যাঁ, এখন দেখেন, ধরেন আমরা অডিও ট্র্যাক তো বুঝি, অডিও ট্র্যাক, ভিডিও ট্র্যাক। এখন আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, যখন আপনারা আদার্স অন্য জায়গায় যখন এখানে দেখেন, আমি যখন ভিডিওটা আন দিচ্ছি, এটা আমার ভিডিও ছিল। আমি যখন এটা আমার প্রজেক্টে নিয়ে আসলাম, তখন কি হয়েছে, এখানে অডিও ট্র্যাক বা অডিও চ্যানেল কয়টা দেখাইতেছে? একটা না, এটা তো আর একটা ভিডিও, ধরেন এটা বাদ দিই। এখানে কয়টা? এটা একটা ইনফরমেশন দেয়, এটা আপনার পরবর্তীতে কাজে লাগতে পারে যখন আপনার টিভি চ্যানেলে বা অন্য আদার্স কোন জায়গায় জব করবেন। হ্যাঁ, এখানে আমার যখন আমি রেকর্ড দিচ্ছি, আমার ক্যামেরা সেটিংসে অডিও চ্যানেল সেট করা ছিল একটা। আপনার কিছু কিছু ক্যামেরায় থাকে যে এরকম যে আপনার অডিও চ্যানেল রেকর্ডের জন্য ব্যাকআপ হিসেবে 3-4টা নিয়ে থাকে। এখানে আমি টান দিছি না, অডিও ট্র্যাক আমার কয়টা আছে? একটা। দেখুন, চ্যানেল থাকলে আপনার কয়টা, তো নিচে আরও 2-3টা থাকতো। হ্যাঁ, দেখেন এরকম থাকতো আর কি, যদিও না এখানে একটা রেকর্ড নেওয়া। সেক্ষেত্রে আপনি মেইন যে চ্যানেল, মেইন যে কোথায় অডিও রেকর্ড হয়েছে, আমি আপনাদের যদি আরও ডিটেলসে বলি, ধরেন এটা আমার অডিও চ্যানেল, ধরেন এখানে 3টা আছে ট্র্যাক। হ্যাঁ, এটা আমার ধরেন এদিকে এদিকে আপনার ওইদিকে বাদ দেন। ধরেন এরকম আপনার কয়টা আছে? অডিও ট্র্যাক আছে। হ্যাঁ, 3টা। আপনার মেইন অডিও ট্র্যাক কোনটা খুঁজে পাবেন, দেখবেন যে আপনার অডিও ট্র্যাকে, এটা বোঝা যাচ্ছে না, আপনার অডিও ট্র্যাকে এই যে আমাদের অডিও লেভেলগুলো না, যে লেভেলগুলো আছে, আর যখন আপনার ওই অডিও ট্র্যাকগুলো থাকবে না, তখন এখানে আপনি কি লেভেলগুলো পাবেন না। এই যে অডিও যে ভলিউম লেভেলগুলো দেখছেন, এই যে এখানে কথা বলছি, এই যেগুলো, বুঝতে পারছেন? এই জন্য অনেক সময় দেখবেন যে আপনার এই লেয়ারগুলো পাওয়া যায় না। আপনার এই যে নিচে না আরও থাকে, যেমন এখানে কয়টা অডিও ট্র্যাক হয়েছে? 4টা, A4। এখানে যদি 500টা ট্রেন দেখে, অনেক সময় দেখছেন নিচেরগুলো আপনার কি থাকে, হাইট থাকার কারণে ধরেন আপনি এখানে দেখা শো করতেছে কয়টা? 2টা 3টা। আর একটা হচ্ছে আপনি অডিও এখানে দেখেন প্লে অডিও লেভেল হচ্ছে, কিন্তু আপনি অডিও পাচ্ছেন না। এই জন্য দেখবেন যে আপনার অডিও যদি অডিও আছে, তাহলে চ্যানেলগুলো বা ট্র্যাক কোনটাকে অডিও আছে, এটা আপনি খুঁজতেই হবে। এই প্রবলেমটা কেন আমি বললাম, এর একটা, এখন ধরেন আসি আপনার এই যে ভলিউম, ধরেন আপনার এখানে ভলিউম বাড়াবেন কিভাবে? অডিও ভলিউম বাড়ানো বা কমানো, আর মনে হচ্ছে এখানে ভলিউম একটু বেশি আছে, আপনি কমাবেন কিভাবে? এটা তো জানেন। আপনি অডিও এখানে সিলেক্ট করবেন, এখানে ভলিউমের অপশন, ইফেক্ট কন্ট্রোল। হ্যাঁ, তারপরে এখানে আছে কি? ভলিউম। ভলিউমে আর আমি এই অ্যারোতে ক্লিক করলাম, এখানে আপনি দেখবেন লেভেল ডিবি। ডিবি যদি আপনি মাইনাস করে দেন, তাহলে সাউন্ড কমতেছে। আমরা এখানে খেয়াল করব, দেখেন আমি যদি আরো মাইনাস করি, দেখছেন কমে গেছে একবারে। যদি আরেকটু করি, তাহলে দেন, বুঝতে পারছেন? আবার এটা যদি আবার বাড়ান, আগে কিন্তু মাইনাস ছিল, এখন হচ্ছে কি প্লাস, তাহলে কি হবে? সাউন্ড বাড়ছে না? তাহলে লেভেল বাড়ানো কমানো তো বুঝতে পারছেন? আপনার যখন অ্যাডভান্স হতে যাবেন, এটাকে শর্টকাটে দেখানো হবে। তাহলে আপনি ভলিউম বাড়ানো কমানো তো পারবেন। হ্যাঁ, এখন দেখেন আমরা মেইন যে প্রবলেম হয়ে থাকে, যেটা হচ্ছে
অডিওর যে নয়েজটা যেটা লিক করার ক্ষেত্রে তারা খুবই সতর্ক। তো সেই ক্ষেত্রে হ্যাঁ না আনলিঙ্ক করার প্রয়োজন নেই। দেখেন এখানে বর্তমান সময়ে শুধু ব্রাউজার সাইট ট্র্যাকিং করলেই আপনার এখানে অনেক নয়েজ না, এই নয়েজটা আপনি রিমুভ করবেন কিভাবে? দেখেন নয়েজ রিমুভের জন্য আপনি ইফেক্ট কন্ট্রোলে যাবেন, এখান থেকে যে সার্চ দিবেন ডি নয়েজ, এই যে ডি নয়েজটা এনে অডিওর উপরে ছেড়ে দিবেন, ভিডিওর উপরে চালিয়ে নেবেন না, দেখছেন যে ক্রস দেখাচ্ছে, হ্যাঁ এই যে অডিওর উপরে চালিয়ে প্লাস দেখাচ্ছে নিচে, নেওয়ার পরে আপনি ইফেক্ট কন্ট্রোলে যাবেন, এখানে যাওয়ার পরে এখানে যে আপনি ডি নয়েজ যে অপশন আছে না, এই অপশনে ক্লিক করবেন। আমরা যদি এটা ম্যানুয়ালি নিয়ে নিচ্ছি, হ্যাঁ ম্যানুয়ালি নেওয়ার কারণে দেখেন আগের যে আমার অডিওটা ছিল এরকম, আপনি আপনার কাস্টমারের শুধু ডি নয়েজ দেওয়ার ফলে কি হয়েছে এরকম হয়ে গেছে, আগে ছিল এরকম। সম্পূর্ণভাবে ট্র্যাক করতে পারবেন না, কারণ বর্তমানে ব্রাউজারগুলো বিভিন্ন শোষ শব্দ শুনতেছেন না, আর আমি শুধু ডি নয়েজ দেওয়ার ফলে কি হয়েছে, নীতিমালা নিয়ে আসছে এবং ইউজারের যেটা লিক করার ক্ষেত্রে তারা খুবই সতর্ক। এখন ধরেন এখান থেকে আপনি যদি আরেকটু অ্যাডভান্স করতে চান, ডি নয়েজ থেকে আপনি যে এডিট অপশন আছে এটা ক্লিক করবেন, ক্লিক করার পর তো সেই ক্ষেত্রে আপনি আপনার বিজনেসে যদি নতুন মাত্রায় এখানে যে অ্যামাউন্ট আছে, এই অ্যামাউন্ট আপনি বাড়াবেন কমায় দেখতে পারেন আপনার কতটুকু প্রয়োজন। দিতে চান, তাহলে অবশ্যই আপনাকে সার্ভার ট্র্যাকিং যদি বাড়ায় দেন তাহলে কি হয়, এবং আপনার ওয়েবসাইটে সার্ভার যদি আপনি কমায় দেন তাহলে কি হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বর্তমান বুঝতে পারছেন? সময়ে শুধু ব্রাউজার আবার যখন বাড়াচ্ছেন কি হচ্ছে, সাইট ট্র্যাকিং করলেই আপনি আপনার কাস্টমারের যেটা সম্পূর্ণভাবে বুঝতে পারছেন সিস্টেম? এখন এখানে কিছু বিষয় আছে যে আপনি যদি অতিরিক্ত বাড়ায় দেন, আপনার ভিডিওতে মানে অডিওতে দেখবেন ভয়েস টোন পরিবর্তন হয়ে গেছে। আপনার অডিওর কাজ করবেন, আপনার যে অরিজিনাল টোনটা ঠিক রাখবেন। এখন ধরেন আমি কথা বলছি এরকম, আমার কণ্ঠ যদি মোটা হয়ে যায় ভালো লাগবে শুনতে। ধরেন আপনার কার কথা শুন, ধরেন শাহেকের ভিডিও করছেন, শাহেকের কথা তো আমরা তো শুনলে বুঝতে পারবো, যদি ভিডিও না দেখি, যদি এখান থেকে ভিডিও সারি অডিও দেখে বুঝছেন শাহেকের কণ্ঠ। আপনি যদি অডিওর কাজ করতে যায় কণ্ঠ মোটা করে ফেলান, তাহলে কি কার কণ্ঠ মনে হবে? ভিডিও দেখতেছেন একটা, কিন্তু কণ্ঠ তো আর একজনের। বা আপনার চিকন হয়ে গেল, তাহলে তো মনে করবেন আর একজনের। আবার অনেক আছে কিছু ইফেক্ট দিয়ে ছেলে ভয়েস নিয়ে ভয়েস করে দেয়, এগুলো হ্যাঁ এটা ডিপেন্ড করে এরপর আপনি আর কি ইফেক্ট দিবেন। ধরেন আমি যদি অ্যাডভান্সে দেখাইতাম ক্লাসে, তাহলে এখানে আমি অ্যামাউন্ট রাখতাম ধরেন কত 10%, কারণ এখানে আমি আরো অনেক ইফেক্ট ইউজ করব। কারণ আমি যখন শুধু ডি নয়েজ ইউজ করবো তখন আপনি দেখবেন ম্যানুয়ালি আপনার 50 বা 60 বা 70-এর উপরে যাবেন না, কারণ গেলে কি হবে আপনার টোন চেঞ্জ হবে। আবার আমি আপনার যে পয়েন্টটা পার্সেন্টেজ বলতেছি, এটা আপনার ভিডিওর ক্ষেত্রে কম বেশি হইতে পারে, কারণ আমার এখানে মানে রেকর্ড হয়েছে রোডে, ডিভাইসে রোডে। এখন আপনি আপনার ফোনে রেকর্ড করলেন, ফোনের শুধু ধরেন কোনো ডিভাইস ছাড়া, কোনো মাইক ছাড়া, তাহলে সেক্ষেত্রে কি হবে আপনার, আমার যে রোডের যে ক্যাপাসিটি অডিও ধরেন যে কোয়ালিটি আসছে, আপনার ফোনে তো এটা হবে না। সেক্ষেত্রে সেম ইফেক্ট দিলে আপনার ওইভাবে কাজ করবে না। এটা আপনার বিষয়টা হলো আপনার শুনতে কতটুকু ভালো লাগতেছে, টোন যাতে চেঞ্জ না হয়, এটা আপনার উপর ডিপেন্ড করবে। হ্যাঁ এই যে বুঝতে পারছেন, মানে যেগুলো ভালো ভালো ডিভাইস, কেন ভালো আপনার ডিভাইস ইউজ করা হয়, বুঝতে পারছেন? তারপরে এখান থেকে আরেকটা বিষয়, যেখানে দেখেন ডিফল্ট আছে, এখানে চাইলে আপনি হেভি লাইট ডি নয়েজ দিয়ে ইউজ করতে পারেন, যে আসলে আপনি কোনটা ভালো লাগতেছে। আমরা যে অ্যামাউন্টটা কমে দিই, শুধু ব্রাউজার সাইট ট্র্যাকিং করলে যদি হেভি না দিই, আমি যদি লাইট নয়েজ দিই, আপনি আপনার কাস্টমারের যেটা সম্পূর্ণভাবে দেখেন করতে পারবেন। কারণ নয়েজ আছে, আমি যদি হেভি দিই তাহলে এখানে কিন্তু অটো চেঞ্জ হচ্ছে। হ্যাঁ দেখেন এই অ্যামাউন্টটা, এটা হলো ডিপেন্ড করা হচ্ছে আপনি কিভাবে চাচ্ছেন, বুঝতে পারছেন? কারণ অনেক সময় আপনি দেখবেন ডিফল্টে ভালো লাগতেছে না, কিন্তু আপনার লাইট নয়েজে অ্যামাউন্ট আপনি একটু বাড়ায় দেখছেন তখন ভালো লাগতেছে।
বিভিন্ন নীতিমালা নিয়ে আসছে এবং ইউজারের যেটা দেন শুরুতে আমরা যে অটো নিছিল ওইটাই আমার শুনতে ভালো লাগছে, কিন্তু লাইট আমি এমন বাড়ানোর পরে ভালো লাগতেছে না সাউন্ড। তো সেই ক্ষেত্রে আপনি আপনার বিজনেসে কিছু বিষয় আছে মনে হচ্ছে যে স্যার ভলিউম যখন বাড়তেছে মনে হয় গলা চিপে ধরে যে কথা বলে ওইরকম মনে হইতেছে। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। ধরেন যদি আমরা অ্যাডভান্সে যাইতাম তাহলে আমাদের এই বিষয়গুলো নিয়ে কথা হইতো, কিন্তু আপনার বেসিক জিনিসটা জানা দরকার, বুঝতে পারছেন? তার ধরেন আমি ডিনয়েস ডিলিট করতে আমি অটোতে যেটা ছিল ওইটা ধরেন দিলাম। শুধু ব্রাউজার সাইট ট্র্যাকিং করলেই আপনি আপনার কাস্টমারের যেটা সম্পূর্ণভাবে ট্র্যাক করতে পারবেন। কারণ তারপরেও কিছু ডিনয়েস আপনি নয় শুনতে পারতেছেন। বর্তমানে ব্রাউজারগুলো বিভিন্ন নীতিমালা নিয়ে আসছে এবং ইউজারের যেটা লিঙ্ক করার ক্ষেত্রে তার খুব সহজ। এখন দেখেন আরেকটা বিষয়, অডিও লেভেল তো কিভাবে বাড়াবেন এখান থেকে, তাই না? এখন এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট যে ধরেন আপনার যে ভিডিওটা যেটা আপনার দেখাবেন মানে এক্সপোর্ট করবেন সেটা হচ্ছে আপনার ইউটিউবে বা ফেসবুকে আপলোড দিবেন। আপনার এই ভিডিও কন্টেন্টটা হয়তো আমি আমার ফোনে দেখতে পারি, কেউ হয়তো ল্যাপটপে দেখতে পারে, কেউ কম্পিউটারে দেখবে, কেউ আপনার টিভি স্ক্রিনে দেখবে। দেখেন অনেকগুলো ডিভাইস থেকে দেখবে। এখন কথা হলো যে ভিডিও আপনি ফোনে শুনতেছেন সাউন্ড কোয়ালিটি একরকম, কেউ যদি এটা কম্পিউটারে দেখে সাউন্ডটা কি আরো হাই হবে না? আপনার বক্স আছে দুইটা। আবার কেউ যদি টিভিতে দেখে তাহলে টিভি যে বক্সটা ওইটা তাহলে কম্পিউটার থেকেই না। এখন কথা হলো আমি তাহলে আমার অডিও লেভেলটা কোন পর্যন্ত রাখবো যেটা সবাই ভালো মতন শুনতে পারবে? কোন লেভেলে গেলে ধরেন আপনার অডিওটা আমরা বলি না ওই যে ধরেন বক্স তো বাড়িতে সবাই আসছে, মানে শুনছেন তো বক্স যখন সাউন্ড বাড়ায় দেয় তখন কি গ্যারগ্যার হয় না? সাউন্ড বেশি দিলে বা আমরা কি সাউন্ড ফেটে যায় বলি না? আবার কমায় দিলে আপনি কি দেখতেছেন? শুনতে পাইতেছেন। আমাদের ফোনের ভলিউম বাড়াইছেন কিছু ভিডিও দেখবেন কিন্তু তারপর সাউন্ড শোনা যাচ্ছে না। এই বিষয়গুলো খেয়াল। এর জন্য আপনার ভিডিওতে সবসময় দেখবেন যে অডিওর যে লেভেলটা সেটা সবসময় যেন -6 থাকে। দেখেন মাইনাস, কারণ বর্তমানে ব্রাউজারগুলো বিভিন্ন নীতিমালা নিয়ে বুঝতে পারছেন? আমারটা -6 একটু উপরে যাচ্ছে, আমি চাইলে আর একটু কমাই দিতে পারি বা যেটা আছে এটা বেশি হয়ে গেছে। হ্যাঁ, বুঝতে পারছেন? এখন যদি আমি -6 এর উপরে যাই তাহলে কি হবে দেখবেন এখানে রেড হয়ে গেছে। আমি বাড়াই দিলাম 7 করে দিলাম, সেই ক্ষেত্রে আপনি আপনার বিজনেস দেখছেন লাল হয়ে গেছে না? সাউন্ডটা কি হয় কোয়ালিটি নষ্ট, যেটা আমরা বলি ফেটে যায়। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আবার অনেক সময় আছে যে আপনি যদি আবার কমায় দেন, হ্যাঁ অনেক সময় দেখা যাচ্ছে আপনার নয়েজ বেশি আসছে দেখে যদি আমার ভলিউম কমায় তাহলে দেখা যাচ্ছে নয়েজটা কমে গেছে। সেক্ষেত্রে কারণ বর্তমানে ব্রাউজারগুলো বিভিন্ন নীতিমালা নিয়ে আসছে আপনি দেখে মনে হচ্ছে সাউন্ড কম, আপনি জোর পাচ্ছেন না ভিডিও দেখে। আচ্ছা না যে আপনি একটু ভিডিওতে কথা দ্রুত বলতেছেন কিন্তু সাউন্ড কমাই দিচ্ছেন, শুনতে ভালো লাগবে? তাহলে আপনি সবসময় কততে রাখবেন? -6 এ রাখবেন। -6 এর উপরে যাবেন না, উপরে গেলে সাউন্ড কোয়ালিটি আপনার কি হয়ে যাবে? ফেটে যাবে বা নষ্ট হয়ে যাবে যেটা চাচ্ছেন। ওই যখন আপনি স্বাভাবিকভাবে যতটুকু শুনতে চান ভলিউম বাড়ালে যতটুকুই আপনার মানে ফুল সাউন্ড বাড়ালেও ফোনে দেখবেন আপনার নয়েজটা মানে ভয়েসটা ফেটে যাচ্ছে না। যদি আপনার অরিজিনাল যে -6 দিয়ে যদি আপনি এক্সপোর্ট করেন, তারপরে ধরেন আপনার ফোনে যে বাড়াচ্ছেন যদি এটা আপনার কি করেন ওদের তো ভলিউমের ধরেন আপনার ফোনের বা আপনার বক্সের ওখানে তো কিছু ইফেক্ট আছে, বা ভলিউমে যখন বাড়াচ্ছেন অতিরিক্ত বাড়ালে কি হবে? আপনার বক্স বা আশেপাশে ইকোতে সাউন্ড ফেটে যাচ্ছে এরকম মনে হবে না? কিন্তু আমাদের মেন জায়গা থেকে খেয়াল রাখতে হবে এখানে যাতে -6 এর উপরে না হয়। যদি আমার ভয়েসটা এখান থেকে ফেটে যায়, যদি আপনার বক্সে যে স্বাভাবিক যে আছে আপনার শুনেন ওখানে যদি এখন ফাটা পড়ে যে দেখবেন যে কি অস্বাভাবিক লাগতেছে শুনতে। ভলিউম বাড়াইলে দেখবেন আরো অস্বাভাবিক লাগতেছে, আর কমাইলে মনে করেন ভালো লাগতেছে না। এই জন্য আপনার অরিজিনাল যে এক্সপোর্ট দিবেন এটা যাতে আপনার ঠিক থাকে লেভেলটা। দেখেন আমরা এখানে অডিও লেভেল বাড়ানো আর ডিনয়েজ কিভাবে ক্লিয়ার করে তো জানলাম। দেখেন এখন আমরা ভিডিওতে কি করছিলাম, আপনার ধরেন কিছু ইফেক্ট ইউজ করছি, ট্রানজিশন ইফেক্ট বা ধরেন ভিডিও ইফেক্ট, অ্যান্ড অডিওতে কিছু ইফেক্ট আছে। আপনি চাইলে
ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনার অডিওর জন্য জাস্ট নর্মালি একটা ইফেক্ট ইউজ করা হয়, যেটা হচ্ছে ক্রস ইফেক্ট, ক্রস ডিজলভ বলি আমরা। দেখেন এখানে দুইটা ফুটেজ আছে। হ্যাঁ, দেখেন আমি দুইটা ফুটেজের মাঝখানে ধরেন আমি একটা ইফেক্ট দিব। অনেক সময় আপনি যখন অডিওর কাজ করবেন, যখন কিছু ক্রস ডিজলভ দিবেন, মাঝখান থেকে অডিও কাটলে ক্রস ডিজলভ হলে কি হয়, একটার সাথে আর একটা মিশে যায়, মনে হয় যে কার দিচ্ছেন, কানে ওটা বাজে না অডিওর ক্ষেত্রে। এই জন্য ধরেন ক্রস ডিজলভ দেওয়ার জন্য আপনি কি করতে পারেন, এই যে দুই ক্লিপের মাঝখানে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম দেখেন রেড একটা মার্ক হচ্ছে থার্ড ব্র্যাকেটের মতন। এখানে ক্লিক করার পর রাইট বাটনে ক্লিক করলে আপনার এখানে কি হচ্ছে, অ্যাপ্লাই ডিফল্ট ট্রানজিশনে ক্লিক করলে আপনি দেখেন এটা ভিডিও সহ নিচ্ছে, কারণ হচ্ছে আমার ভিডিও সিলেক্ট করা ছিল। হ্যাঁ, এটা ধরেন আমার সিলেক্ট করে ডিলিট করে দিলাম। এখন যদি ধরেন কি হলো, একটা ক্রস ডিজলভ, এইটারে এই ফিক্টার আপনি কি করবেন, ট্রানজিশন আপনি বাড়াইতে পারেন। এই যে দুইটা পয়েন্ট দেখছেন না, দুই পাশে, এক পাশে যে কোনো একটা টান যদি দেই, দুই পাশে দেখেন সমান হয়ে বাড়তেছে। এখান থেকে আপনি বাড়াতে পারবেন। তাছাড়া আপনি দেখবেন এই যে ইফেক্ট কন্ট্রোলের পর আমার যে অডিও, এখানে এসে আপনি দেখেন আমার এই ট্রানজিশনটা কয় সেকেন্ডের, 1 সেকেন্ডের। আপনি চাইলে এখানে 2 সেকেন্ড বা 5 সেকেন্ড এডিট করে নিতে পারেন। ধরো আমি যদি দিই 4 সেকেন্ড, তাহলে দেখেন এখানে খেয়াল করুন এটাও বেড়ে গেছে, বেড়ে গেছে না? এটা হচ্ছে দুইটারে ধরেন, এখানে একটা ভালো ভিডিও হলে দেখলে বোঝা যাইতো, মানে ক্রস ডিজলভ করে দেওয়া। আমরা ভিডিওতে ক্রস ডিজলভ দিই না, যে একটার সাথে আর একটা সিকোয়েন্স থাকলে কি ক্রস ডিজলভ দিলে কি স্মুথলি ট্রানজিশন হচ্ছে, সেম অডিওটাও এইরকম। দেখেন ক্রস ডিজলভ হচ্ছে আপনি এভাবে নিতে পারেন, আর একটা হচ্ছে শিফট এ দিলে তো হয়। হ্যাঁ, আর আপনার হচ্ছে শিফট যদি ডি চাপেন, ধরেন আমি আনলিঙ্ক করে দিই তাহলে সুবিধা হবে। দেখেন এটা আমি সিলেক্ট করছি, যদি আমরা তো এখানে রাইট বাটন ক্লিক করেও ট্রানজিশন আনতে পারতাম। দেন হচ্ছে আমরা যদি এখানে ক্লিক করে শিফট ডি ক্লিক করি, তাহলেও আপনার কি হচ্ছে, ট্রানজিশন চলে আসতেছে। এখন মেন যে পয়েন্টটা, এই ক্রস ডিজলভ ইফেক্ট হচ্ছে 3টা। হ্যাঁ, এই 3টার কি কাজ আপনি চাইলে আপনি পার্থক্য আমি বলে দেব। আপনার মনে হয় যদি এটা এই ট্রানজিশনটা আমি যদি এখানে ইউজ করি, তাহলে আমার অডিওটা স্মুথ হবে। এটা ডিপেন্ড করে আপনাদের উপরে। দেখেন আমরা একটু এই 3টার পার্থক্য দেখি। আমরা এখান থেকে দেখেন অডিও ট্রানজিশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন অডিও ট্রানজিশন শুধু একটা ইফেক্ট আছে, সেটা হচ্ছে ক্রস ফেড। হ্যাঁ, বা ক্রস ডিজলভ বলি আমরা। এখন দেখেন এখান থেকে আমি যদি প্রথম যে অডিওটা আছে কনসেন্ট গেইন্ট, এটারে জাস্ট এনে এই ভিডিওতে ছেড়ে দিলাম, দিছি না? এটা ছোট, এটার আমি টেনে বড় করলাম। জাস্ট পার্থক্যটা আমরা একটু যদি দেখি, বড় করার জন্য আরো বড় করি। হ্যাঁ, দেখেন সেম, আমি ডিলিট করে দিই। দেন কনস্ট্যান্ট গেইনটা আর হচ্ছে কনস্ট্যান্ট পাওয়ার, এটা যদি আমি দেই তাহলে কি হয়, এটা দিব। 3টা কিন্তু ক্রস ডিজলভ। হ্যাঁ, এটা হয় নাই। দেখেন এখানে 3টা হচ্ছে ক্রস ফেড ইফেক্ট। হ্যাঁ, এই 3টার ভিতরে কি পার্থক্য দেখেন, বুঝতে পারছেন কিছু? দেখেন এখানে যখন আপনি কি করতেছেন, ক্রস ফেড দিচ্ছেন, দেখেন অডিওটা কি হচ্ছে, অডিওটা ধরেন আস্তে আস্তে এইভাবে নেমে আসতেছে নিচে। হ্যাঁ, দেখেন এইদিকে খেয়াল করেন, এটা আস্তে আস্তে নেমে আসতেছে। আর যখন আপনার এই ইফেক্টটা দিচ্ছেন তখন কি হচ্ছে, এই যে কনস্ট্যান্ট পাওয়ার যখন দিচ্ছেন তখন কি হচ্ছে, এটা কার্ভ হয়ে আসছে, মানে শুরুর দিকে কি ভলিউম আস্তে আস্তে কমতেছে কমতেছে, নিচে এসে একবারে কমে গেছে, মানে এটা একটু ক্রস ফেড হয়ে আসতেছে। হ্যাঁ, মানে কার্ভ হয়ে আসতেছে। আর এটা দেখেন, এটা হচ্ছে যখন আপনি ফেড দিচ্ছেন তখন কি, বর্তমান সময়ে শুধু ব্রাউজার সাইট প্যাকিং করলেই আপনি আপনার কাজ
এটা হচ্ছে ধরেন আপনি মাইকে যখন কথা বলেন না, তখন অনেক দূর থেকে গ্রামের ক্ষেত্রে শোনা যায় না, শুরুতে আস্তে আস্তে শোনা যাচ্ছে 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 আস্তে আস্তে একদম ছোট হয়ে আসতেছে, হ্যাঁ ভলিউমটা। এটা হচ্ছে এইটাই, মানে তিনটা হচ্ছে ক্রসফেড। এখন আপনি আপনার ভিডিওতে কোনটার প্রয়োজন এটা আপনি ইউজ করতে পারেন, বুঝতে পারছেন? প্রথমটা হচ্ছে আপনি সরাসরি নামতেছে ধরেন এরকম, আর হচ্ছে কি দেখেন এটা ভলিউমটা কমতেছে এখান থেকে এইভাবে, আর এটা এখান থেকে কমতেছে এইভাবে কার্ভ হয়ে, বুঝতে পারছেন? একটু না অনেকখানি কম বেশি। ধরেন আপনার যদি আমি পেপার দিয়ে বুঝাই, আপনার যে এটার যদি এভাবে ভাঁজ করেন, ধরেন অর্ধেক করলেন, ধরেন এ অর্ধেক হয়, তাহলে তো আপনি এটা এভাবে নামতেছে। আর যদি আপনি এটা একটু এভাবে ঘুরে আসে, তাহলে এখানে যে সাউন্ড আছে এটা তো পাচ্ছেন, তার পার্থক্য আছে অনেকখানি। দেখেন এখানে অডিও নাই আপনার, কিন্তু এখানে কিন্তু এই জায়গায় অডিও আছে, মানে কি এটা আপনার হচ্ছে, এটা যদি বিপরীতটা ধরেন তাহলে এইটাই এইটা শুরু থেকে কি আপনার ভলিউম বাড়তেছে, এখানে আইসা কে ধূপ করে কমে গেছে, আর এখানে শুরুতে আপনি বাড়তেছে, তারপর এখানে এসে আস্তে আস্তে কমছে, এখানে হচ্ছে কি শুরু থেকে আস্তে আস্তে কমতেছে, আর নিচে সে একবারে কমে গেছে, আর এটা হচ্ছে শুরু থেকে একবার আস্তে আস্তে কমতেছে। আপনাকে তার মানে কি আমি যদি এ এফেক্ট দিচ্ছি এটা কি হচ্ছে ভালো লাগছে, তার মানে কি দেখেন এটা কিন্তু এভাবে শেষ হচ্ছে, তাহলে মানে কি আমি কনস্ট্যান্ট গেইন যদি দেই তাহলে কি অডিওর সাথে কি আমার ভিডিও নয়েজ, বুঝতে পারছেন কখন ইউজ করবেন? দাঁড়ান এটা পরে আরেকটু পরে বলতেছি, আপনাদের প্রশ্ন পর্ব থাকলে। দেখেন আরেকটা জিনিস শিখাই, দেখেন এখানে একটা বিষয় খেয়াল করেন, একটু খেয়াল করবেন, ওই যে একটু লক্ষ্য করবেন প্লিজ। কি জানি মিম ছিল, এডিটিং চালু করছেন আমার টাইমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বর্তমান সময়ে শুধু ব্রাউজার সাইট ট্র্যাকিং করলেই আপনি আপনার কাস্টমারের যেটা দেখেন এখানে স্যার শুরুতে কি বলছে একটু দেখেন। বর্তমান সময়ে আপনি হ্যাঁ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বর্তমান সময়ে শুধু ব্রাউজার সাইট ট্র্যাকিং করলেই আপনি আপনার কাস্টমারের যেটা মানে কথা কি দুই ভিডিওতে সেম না? এখন কথা হইলো, দাঁড়ান আমি একটু নয়েজ দিয়ে নিই, কারণ গেইন বেশি আসতেছে, দুইটাই দিয়ে দিলাম ধরেন। হ্যাঁ না না ব্যবহার করবেন, আমি আপনাদের যে বিষয়টা দেখছি, ধরেন এখানে হচ্ছে আপনার ধরেন কেউ যদি আপনি পডকাস্ট করেন, পডকাস্ট হোক এ ধরনের ভিডিও, তারপর হচ্ছে আপনার অনেক সময় আপনার টিভি প্রোগ্রামে যে এগুলো হয় 3 ক্যামেরা বা 4 ক্যামেরা শ্যুট হয়, কিন্তু আপনার অডিও যে আউটপুটটা আসে সেটা মেইন একটা ক্যামেরা দিয়ে হয় বা একটা ডিভাইস দিয়ে হয়। দেখেন আমার এখানে যে দুইটা ফুটেজ নিছি, আমার মেইন অডিও হচ্ছে এই লেয়ারে, হ্যাঁ এই ভিডিওতে, বুঝতে পারছেন? এখন কথা হলো এখান থেকে আমি কিছু কি করবো, সারের ইনসার্ট ব্যবহার করবো। দেখেন এই ক্যামেরা ফ্রেম দেখেন, এটা ক্যামেরা সোজা, হ্যাঁ আবার যদি এই ক্যামেরা ফ্রেম দেখেন একটু সাইড অ্যাঙ্গেল থেকে শট নিচ্ছে, তাই না? এখন ধরেন
স্যার যে কথা বলতেছে, ধরেন এখানে বলতেছে যেটা সম্পূর্ণভাবে ট্র্যাক করতে পারে। সম্পূর্ণভাবে ট্যাগ করতে পারে। এখন যদি আমি এখানে এসে এই ফুটেজ দিই, এখানে ভালো লাগবে, মানে আমার তো যখন আপনি জুম করবেন দেখবেন যে কথা বলতেছে একটা, কিন্তু লিপসিং মিলতেছে না। তাই সেই ক্ষেত্রে এই ধরনের ভিডিও কিভাবে দ্রুত এডিট করবেন, এর জন্য হচ্ছে আপনি কি করবেন, সিনক্রোনাইজ যেটা বলে, অডিও সিনক্রোনাইজ। আপনার একটার উপরে দেখেন দুইটা ভিডিও কি হচ্ছে উপরে হয়েছে, এটা দেখেন, এটা ভিডিও, এটাও ভিডিও, এটা অডিও, এটা একটা অডিও, বুঝতে পারছেন? এভাবে আপনার লেয়ার নেবেন, নেওয়ার পর আপনার হচ্ছে মেন ভিডিও কিন্তু এইটা, আর মেন অডিও হচ্ছে আপনার 1 নম্বর অডিও লেয়ার। এটা হচ্ছে আপনার সিনক্রোনাইজ বিষয়টা কি, সিনক্রোনাইজ বিষয়টা হচ্ছে আপনার এখান থেকে এই ভিডিওর এখান থেকে বলছে আমি আজকে এটা শেখাবো ক্লাসে, আর এক ভিডিওতে বলছেন কি আমি আজকে শেখাবো এখান থেকে। দুইটার যে অডিওর যে শুরুর পয়েন্টটা আপনার এটা কি করবে, ও অটো জেনারেট করে দিবে যে এখান থেকে শুরু হয়েছে, কিউ পয়েন্টটা দিয়ে দিবে। তখন দেখবেন আপনার দুইটা ভিডিওর কি হবে, যে আমি মুখে যে কথা বলতেছি লিপসিং মিলে যাবে। এটা হচ্ছে সিনক্রোনাইজের হচ্ছে মেন কাজ। এখন দেন এটা করতে হলে আমি কি করব, লেয়ার তো বুঝছেন কীভাবে সাজাইছি, একটার উপর আর একটা নেবেন, বা আপনার কি করতে পারেন এভাবে দূরেও নিতে পারেন, সমস্যা নেই। এটা একটা ভিডিও, এটা আর একটা ভিডিও, কিন্তু আমার মেইন অডিও হচ্ছে এইটা। এখন দেখেন এটা করার জন্য আমি কি করব, শুরুতে এই সবগুলো সিলেক্ট করব, সিলেক্ট করার পর রাইট বাটনে ক্লিক করব। দেখেন এটা হচ্ছে সিনক্রোনাইজ নামে একটা অপশন আছে, এটা আপনি ক্লিক করলেন। ক্লিক করার পর আপনি যে শুরুটা হবে কি ক্লিপ স্টার্ট, এটা ঠিক আছে। তারপর হচ্ছে কি অডিও ট্র্যাক চ্যানেল, মানে এটা যে আপনি এটা ট্র্যাক করবে কীভাবে, ভিডিও দেখেন অডিও দেখে, আমার তো অডিও দেখে, হ্যাঁ। অডিও কোন লেয়ার, আপনার মেন লেয়ার, লেয়ার নাম্বার 1। এখানে আপনি চাইলে আমার হয়তো লেয়ার 2ও দিতে পারি। যখন আপনি এখানে আর একটা লেয়ার নেবেন 3 নাম্বার, ধরুন আপনি যদি 2 নাম্বার লেয়ার অডিও মানে মেন অডিওটা থাকে আপনি সিলেক্ট করে দিতে পারেন। যেহেতু আমার এটা 1 নাম্বার লেয়ারে মেন অডিও আছে, লেয়ার নাম্বার 1, তাহলে ওকে দিবেন, একটু সময় দিবেন। দেখেন কাজ শেষ। দেখেন এই যে শুরু দিকে বাড়তি না, এটা আপনি কি অতিরিক্ত অংশ দরকার নাই, তাহলে এটা আমি ডিলিট কেটে বাদ দিই। এখন দেখেন যদি আমি স্যারের লিপসিং শুনি, যদি আমার এই দ্বিতীয় যে অডিওটা এটা আমি মিউট করে দিই তাহলে কি হয়? বর্তমান সময়ে শুধু ব্রাউজার সাইট ট্র্যাকিং করলেই আপনি আপনার কাস্টমারের যেটা সম্পূর্ণভাবে ট্র্যাক করতে পারবেন। লিপসিং মিল আছে না? কিন্তু আর মেন ভিডিও কিন্তু এইটাই, কারণ বর্তমানে ব্রাউজারগুলো, বুঝতে পারছেন? বিভিন্ন নীতিমালা। এখন যদি আমি আপনাদের আরো একটু ডিটেলসে দেখাই, তাহলে আমার এখন ভিডিওর সাথে অডিও সিনক্রোনাইজ হয়ে গেছে। ধরেন আমি এখন 2 নাম্বার লেয়ার ডিলিট করে দিলাম, আমার মেন অডিও পাইছি, ভিডিও পাইছি, বুঝতে পারছেন? এখন কথা হলো আমি ইনসার্ট বসাবো। ধরেন এখান থেকে শুরুর দিকে কথা বললো এটা, তারপর এখান থেকে ডিলিট অংশ এতটুকু যে বিরল বসায় না, কারণ বিরল হিসেবে ধরেন এটা ইনসার্ট বসালাম। আর কিছু দূর আসার পর এখান থেকে ধরেন দেখে দেখে আমি আমার মতন আপাততই করলাম, ধরেন, হ্যাঁ। এখন যদি আমি শুনি, ধরেন একটু বড় করে দিই, তাহলে কি হলো দেখেন, স্যার কথা বলতেছে, ব্রাউজার সাইট ট্র্যাকিং করলেই আপনি আপনার লিপসিং দেখেন সম্পূর্ণভাবে ট্র্যাক করতে পারবেন। কারণ বর্তমানে ব্রাউজারগুলো বিভিন্ন নীতিমালা নিয়ে আসছে এবং ইউজারের ডেটা লিক করার ক্ষেত্রে তারা খুব সতর্ক। তো সেই ক্ষেত্রে অফ করা, আমি তো আসে না কেন, আচ্ছা দেখেন এবার ব্রাউজার সাইট ট্র্যাকিং করুন। আচ্ছা আর একটু শুরুতে দিই। বর্তমান সময়ে শুধু ব্রাউজার সাইট ট্র্যাকিং করলেই আপনি আপনার কাস্টমারের যেটা সব বাড়ি খাচ্ছে, একটু ধরেন বোঝার জন্য একটু দূরে দূরে দিলাম। দেখেন আবার শুরু থেকে, শুধু ব্রাউজার সাইট ট্র্যাকিং করলেই আপনি আপনার কাস্টমারের যেটা সম্পূর্ণভাবে ট্র্যাক করতে পারবেন। কারণ বর্তমানে ব্রাউজারগুলো বিভিন্ন নীতিমালা নিয়ে আসছে এবং ইউজারের ডেটা লিক করার ক্ষেত্রে তারা খুব সতর্ক। তো সেই ক্ষেত্রে আপনি আপনার বিজনেসের যদি বুঝতে পারছেন বিষয়টা কঠিন কিছু, হ্যাঁ না, এটা অন্য ফুটেজ হবে না, অন্য ফুটেজের দ্বারা তো আপনি লিপসিং মিলবে না। আপনার এটা ব্রডকাস্ট, ধরেন আমি এখানে কথা বলতেছি, এই শ্যুটটা একটা ফ্রন্ট ক্যামেরা ধরছে, আর একটা সাইডের ক্যামেরা ধরছে, বা টপ ক্যামেরা হইতে পারে। এই 4-5টা ফুটেজটা একটা ভিডিও বানাইতে হবে, কিন্তু সবগুলো ফুটেজ আপনি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কারণ দেখেন এখানে কিন্তু যে আমার 2 নাম্বার ভিডিও ছিল ওইটা কিন্তু অডিও নিচ্ছে, কিন্তু এটা কিন্তু মেন অডিও না, এটা নয়েজ ছিল অনেক, কিন্তু মেন অডিও তো আমার যে মাইকের এইটা করে আমরা এখন সিনক্রোনাইজ করে আমরা ভিডিও বানাইছি। এখন দেখেন এখানে একটু খারাপ লাগছে কি ফুটেজ বাড়ি খেয়েছে মনে হয়েছে না, কারণ এই ভিডিওতে লাইটিং দেখেন একরকম, এটা একরকম, কারণ যখন আপনার করবেন তখন সেম ক্যামেরায় হবে, বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ, মোবাইল দিয়ে করা। বুঝি নেই। ভিডিওটা